দেশের মধ্যে গভীরতম এই রেল স্টেশন, যে রেল স্টেশনের প্ল্যাটফর্মটাই ভূপৃষ্ঠ থেকে প্রায় 32 মিটার নিচুতে রয়েছে। আর সেই রেল স্টেশনেই আজ যাব আমরা। কিন্তু জানেন কি কোথায় তৈরি হচ্ছে সেই রেল স্টেশন? ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া স্টেশনে আজ যাব আমরা। ইস্ট ওয়েস্ট মেট্রোর এই হাওড়া স্টেশনের যে স্টেশন বিল্ডিং, সেই স্টেশন বিল্ডিং কিন্তু 5 তলা। ভূপৃষ্ঠকে যদি 1 তলা হিসেবে ধরা হয় তাহলে কিন্তু তারপরে মাটির নিচে রয়েছে আরো 4-4টে তলা। আর সেই 4-4টে তলার শেষ তলায় এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। অর্থাৎ এই তলা দিয়ে কিন্তু আগামী দিনে ট্রেন যাবে। এই হাওড়া স্টেশন একবারে তৈরির কাজ এই মুহূর্তে জোর কদমে চলছে। আর এই যে জায়গাটা, এই উঁচু যে জায়গাটা, সেই উঁচু জায়গাটা হচ্ছে এই ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া স্টেশনের প্ল্যাটফর্ম। অর্থাৎ যেখান থেকে আপনি আমি আগামী দিনে ট্রেনে উঠব। আর এই জায়গাটায় অর্থাৎ এই প্ল্যাটফর্ম এরিয়াটায় সেটা কিন্তু ভূপৃষ্ঠ থেকে প্রায় 32 মিটার নিচুতে। অর্থাৎ এ যাবৎ ভারতবর্ষে যত গভীর প্ল্যাটফর্ম তৈরি হয়েছে না কেন ভূপৃষ্ঠ থেকে, তার মধ্যে গভীরতম এই প্ল্যাটফর্ম। এখানেই পাতা হবে রেল লাইন। এই জায়গাটা প্ল্যাটফর্ম এরিয়া থেকে আরো 2 মিটার বেশি গভীরে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টানেল। এই টানেল দিয়ে আপনি যদি নাক বরাবর এগিয়ে যান সোজা, তাহলে কিন্তু 200 মিটার পরেই সেই জায়গায় পৌঁছবে যেখানে টানেল সরাসরি ঢুকে যাচ্ছে গঙ্গার নিচে, যেখান দিয়ে চলবে আগামী দিনে মেট্রো। এবং যেভাবে ঢালু হতে হতে টানেলটা ক্রমশ নিচের দিকে নামছে, তাতে গঙ্গার মাঝখানে যখন এই টানেল পৌঁছবে তখন কিন্তু সেটা ভূপৃষ্ঠ থেকে প্রায় 36 মিটার নিচুতে থাকবে। যে স্টেশনে আগামী দিনে থাকবে 7খানা লিফট, 25খানা এসক্যালেটর আর 52খানা সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে আপনি আমি সকলেই পৌঁছে যেতে পারবো এই প্ল্যাটফর্ম এরিয়াতে। দেশে প্রথমবার কোনো নদীর নিচ দিয়ে ট্রেন চলবে। কাজ চলছে জোর কদমে, আর অপেক্ষা শুধুমাত্র কয়েকটা মাসের। জি 24 ঘন্টার জন্য ক্যামেরায় মনোজের সঙ্গে শ্রেয়সী, হাওড়া।